মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো আজকে এই ভিডিওতে আমি মেনলি তোমাদেরকে এক্সস্টটা দেখাতে নিয়ে এসেছি। তো আমি একটা ডিটেল রিভিউ, তার সাথে অন রোড প্রাইস, তার সাথে ইএমআই কেমন কী রয়েছে, তো সেটার জন্য একটা ভিডিও কালকে তোমরা পেয়ে যাবে। তো তার আগে আমি তোমাদেরকে গাড়িটার একটা এক্সস্ট সাউন্ড শোনাবো, চলো। তো এই হচ্ছে বাজাজের নতুন লঞ্চ n250। তো এটার সাথে বাজাজ আরেকটা মডেল লঞ্চ করেছে, সেটা হচ্ছে F250। দুটোরই ইঞ্জিন সেম, সব কিছুই তোমরা সেমই দেখতে পাবে, কিন্তু সামনের দিকে এই যে ফ্রন্ট লুক তোমরা যেটা পাবে সেটাতে ফেয়ার ভার্সন রয়েছে, তার মানে তার মধ্যে একটু কাভার থাকবে। এটাতে নেকেড ভার্সন, তো স্ট্রিট ফাইটার লুক পাবে। দেখে নেওয়া যাক এক্সস্টটা। ইঞ্জিন চালু। এক্সস্ট দেখানোর আগে তোমাদেরকে দেখিয়ে রাখি, ডুয়েল ব্যারেল আলাদা আলাদা করে দেওয়া আছে, যার জন্য নোটটা আরও ভালো লাগে দেখতে। এই হচ্ছে সাউন্ড। এই দেখলে এক্সস্ট সাউন্ড। তো এরপরে ফুল ডিটেল রিভিউটা, তার সাথে আমি কি বলে ইএমআই আর ডাউন পেমেন্ট ভিডিও দুটো নিয়ে আসছি, মানে একসঙ্গেই ওটা আসবে। তো ততক্ষণ অবধি আমার সাথে থেকো। যদি চ্যানেলটা না সাবস্ক্রাইব করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর যদি ভিডিওটা ভালো থাকে একটা অবশ্যই লাইক দিও। চলো, টাটা।